আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ বারাকাতুহ। বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি আমার লেখা কয়েকটি কবিতা পড়ার জন্য। আমি নিয়মিত কবিতা পড়ে যাই, যদি ন্যূনতম আপনাদের ভালো লাগে সেই আশায়। আমি মূলত সাহিত্য চর্চাই করে থাকি। যতটুকু সময় পাই ততটুকু লেখালেখি আর পড়া নিয়ে ব্যস্ত থাকি। আমি কবিতা নিজে লেখার চেয়ে বেশি পড়ি, তো হয়তো সব সময় লাইভে আসা সম্ভব হয় না। যখন সুযোগ হয় তখন আসি, একটু পড়ে দুই একটা কবিতা পড়ে তারপরে আবার চলে যাই, আবার সময় হলে আবার আসি, এভাবে। তো অনেকেই আমার কবিতা নিয়মিত পড়ছেন বা শুনছেন, ইউটিউবে দেখতেছেন, কমেন্টস মতামত দিয়ে আমাকে উদ্বুদ্ধ উজ্জীবিত করছেন। এজন্য আমার খুব ভালো লাগে, আমি আরও উৎসাহিত হই। এজন্য চেষ্টা করি আরও বেশি বেশি সময় নিয়ে এখানে দেওয়ার জন্য। আজ তেমনই একটা ভালো সময়, যে সময় আমি কবিতা পড়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রথমে আমি কবিতা পড়ব ফাঁকি। এটা লিখেছিলাম 8 তারিখে, 8/1/2021। ফাঁকি কবিতার নাম। ক্ষতটা আজও পুরোই অক্ষত, মনের গহীনে জমা। বাক্য গঠনের বিধান মেলে, ভুলে যাই দিতে কমা। নিঠুর এমন পাথরের মতো, কারো করে না ক্ষমা। অশ্রুধারা দৃশ্যমান হলেই প্রলোভনে দেয় চুমা। স্পর্শের অভাবে বিবন্ন হচ্ছে কাব্যের খাতাগুলো। পিছনে ফেরা আর হলো না, দোকানে দেয়া তুলো। দৃঢ় বন্ধনে তরঙ্গায়িত শব্দ, পংক্তির জঠরে ধুলো। কষ্ট পুষে রেখেছি কারণ, ছাই ফেলতে কুলো। বয়সের ভারে নুয়ে পড়ে পথ হারিয়ে যদি ফেলি, কিছুটা পথ এগিয়ে নিও তুমি, ওই হস্ত যুগল মেলি। শেষ বেলাতে পথ হারানোটা অবাকের কিছু নয়। আস্থার হাত বাড়িয়ে দিয়ে হটিয়ে দিও সব ভয়। অচেনা রাস্তায় দিক ভুলে গিয়ে এদিক সেদিক ছুটি। আধারের ঘরে ভরসা যে তুমি, মজবুত একটা খুঁটি। নিশুতির কিনারে একাকী হেঁটে পার করেছি বেলা। আলো হাতে এসে পথ দেখিয়ে ওপারে নিও ভেলা। অতই সাগরে হাবুডুবু খাই, আর অসীমে উড়াই ঘুড়ি। মানবতা এখন দাপিয়ে বেড়ায়, দুহাতে বাজিয়ে তুড়ি। কতটা পথ আর পাড়ি জমাবো, কত দূর এখনো বাকি। গন্তব্যে আমাকে পৌঁছাতে হবে, সবাইকে দিয়ে ফাঁকি। বন্ধুরা, এটা ছিল আমার ফাঁকি কবিতা। এরপরে আমি এখন পড়ব এক ফোঁটা অশ্রু দিও। এটা আমার বন্ধু আশরাফুল ওরফে মিল্টন একবার পড়েছিল। সেটা ভিডিও না থাকায় আমি এটা আপলোড করতে পারিনি, তো এটা আমি এখন নিজে পড়ার চেষ্টা করছি। এটাও আমার লেখা কবিতা, এক ফোঁটা অশ্রু দিও। কতটা ব্যস্ততায় সেদিন শুনতে চাইনি জীবনের সম্মোহনী গান। কলমের আসর বুঝেছিল সেটা কুটিল উচ্চারণ নাকি ধারালো বান। স্বতঃস্ফূর্ত কামনায় উন্মিষিত হয়ে রুদ্ধশ্বাসে চলেছি কতটা পথ। চড়াই উতরাই পেরিয়ে বন্ধুর পথে আচমকা ভেঙেছে সেই মনোরথ। নগ্নতার বীভৎস ছবি আর পৈশাচিক যজ্ঞের ইতিবৃত্তে নিভৃত মন। বর্বরতার সীমা ছিঁড়ে ওত পেতে বসে থাকে হায়েনারা সর্বক্ষণ। প্রতিটি প্রহারে উচ্চারিত হৃদয়ের উত্তাপে কেটে যায় দিন,
কেটে যায় বেলা, দুরন্ত খরায় রঙিন আবেগ ভস্মীভূত হতেই ডুবে যায় বেলা। ভরা যৌবনের তুখর স্রোতে অবনমিত মাস্তুল বাতাসে করে খেলা। আচমকা তুফানে একই শিহরণ, ভুলেও কি করেছি তোমায় কবু হেলা। রোদন ছিন্ন করা সুরে মলিন হলে বাসি, যাবে কি তারে ছুঁড়ে ফেলা। উদাস দুপুরেও সমাগত ক্ষুধার তাড়না সামলানো, সেটাই হলো বড় ঠেলা। উদাস দুপুরেও সমাগত ক্ষুধার তাড়নায় সামলানো, সেটাই হলো বড় ঠেলা। মায়ার বাঁধন ছিঁড়ে পরিযায়ী পাখি ছেড়েছে সুখের নীড়। কুয়াশায় আবিষ্ট শিশির ঝরার শব্দে দুহাতে কত কল্পনার ভিড়। কত স্বপ্ন জমায়েত হয় মনের জানালায়, সে তো মেনে নিতেই হয়। বহু প্রেষণায় কাঠখড় পুড়িয়ে টিকে থাকতেই নিতান্তই ভয়। অন্যের সংস্থান করেছি কিছুটা, হোক না নগণ্য, তবুও তো দামি। ন্যূনতম বাঁচার অবলম্বনে আশ্বস্ত হলাম, কতটুকু তুষ্ট হবে তুমি জানি না আমি। নিজেকে প্রতিষ্ঠিত করে তোমাকে দেয়া প্রতিশ্রুতি রাখতে চলেছি অন্তহীন। এক চিলতে হাসি দেখার আশায় কত পরিশ্রমে মত্ত একদিন, সবই বলবো দ্বিধাহীন। লক্ষ্যের প্রান্তে পৌঁছতে যত ত্যাগ আছে করব, তবু চাই না হারাতে আমি। চাকরি ঠিকই একটা পাবই দেখবে, আমার কাছে তুমি যে ভীষণ দামি। যদি ছিটকে পড়ি কিংবা পার্থিব জগৎ ছাড়ি, দেখে নিও তোমার হৃদয় আকাশে উজ্জ্বল তারার ন্যায় সম্মোহন ছড়াবো। এক ফোঁটা অশ্রু দিও, মরে গিয়েও ওই মনের মণিকোঠায় থাকতে চাই, যেন অনুভবেই তোমাকে পাই। তোমার ওই বিগলিত চিত্তের মায়াবী স্পর্শে মধুর উৎকর্ষে তবুও বেঁচে থাকতে চাই। বন্ধুরা, এটা ছিল আমার লেখা কবিতা এক ফোঁটা অশ্রু দিওর। এটা পড়ার চেষ্টা করলাম, কতটুকু ভালো হয়েছে জানি না। এরপরে আমি পড়ব কল্পনা। আমার লেখা কল্পনা। কল্পনা আমার কলমের তেজ, শক্তি যোগায় মনে। মনের আলপনায় কল্পনার বাস হঠাৎ হারায় বনে। অনুভবে আঁকা মনের কল্পনা অনুরাগে ভোলার নয়। অবিলাসী চিন্তা বিকশিত হলেই যাপিত জীবনে জয়। কত কল্পনা হামাগুড়ি দেয় অজস্র স্বপ্নের মাঝে। বাস্তবিক রূপ প্রকাশিত হয় অলিক চিন্তার ভাঁজে। নজর কাড়ে কয়টি তারা অসীম আকাশের মাঝে। তেমনি তুমি মনের আকাশে উদিত সকাল সাজে। কল্পিত রাজ্যের বৃহৎ অংশে বিরাজিত আছো তুমি। অবসাদের মাঝে একান্তে ভাবি তুমি ছাড়া মরুভূমি। তোমার কল্পনায় কাব্য লিখে সকল বেদনা ভুলি। সমস্ত কল্পনায় তোমারই বাস, দেখো নেত্র তুলি। সমৃদ্ধ হোক কল্পনা রাজ্য, কাটুক বিবর্ণ দিন। তোমার কল্পনায় রঙিন স্বপ্ন কাল স্রোতে লীন। দিনের পর দিন যাচ্ছে কেটে, দুর্বল হচ্ছে মূল। জল্পনা কল্পনায় শুধুই তুমি, হৃৎকাননের ফুল। বন্ধুরা, এটা ছিল কল্পনা। একে একে আমি বেশ কয়েকটি কবিতা পড়ে ফেললাম। প্রথম পড়েছিলাম ফাঁকি, দ্বিতীয়ত পড়েছিলাম ও এক ফোঁটা অশ্রু দিও, তারপরে সর্বশেষ পড়লাম কল্পনা। এই তিনটি কবিতা তিনটাই সম্প্রতি লেখা। কবিতাগুলো আমি প্রফেশনাল আবৃত্তিকর না হয়, ততটা ভালো না হলেও আশা করি আপনাদের চিত্ত বিনোদনের জন্য উপাদেয় হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। শুভরাত্রি।